হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো কখনো শব্দে ধরা দেয় না, তবু তারা আমার মনের সবচেয়ে সত্য সঙ্গী। যখন মন ভারী হয়, তখন এই অনুভূতিগুলোই আমাকে নিজের সঙ্গে কথা বলতে শেখায়। কখনো কখনো চুপ থাকাটাই সবচেয়ে বড় কষ্টের ভাষা। কথাগুলো গলায় আটকে থাকে, চোখে বৃষ্টি নামে, মনের গহীনে কত না বলা কথা জমে থাকে। শুধু একটা ঠিক আছে এর পেছনে লুকিয়ে থাকে হাজারটা ভালো নেই। ভালোবাসা নামক অনুভূতিটা এমনই, কখনো স্বর্গের মধু, কখনো বিষের কাপ, তবুও আমরা পান করতে ছাড়ি না। কষ্ট দেওয়া সহজ, কিন্তু যে কষ্ট পায় সে জানে রাত জেগে চোখের পানি মুছতে কতটা কঠিন। অনেক মানুষই আসে জীবনে, কিন্তু কয়জন ছুঁয়ে যায় মনটা? কয়জন থাকে চোখ বন্ধ করলেই মনে পড়ে? মাঝে মাঝে মনে হয় পৃথিবীটা যেন আমাকে ছাড়াই ঘুরছে, আমি শুধু দাঁড়িয়ে থেকেই সময় গুনছি। ভালোবাসি বললে কি সব বলা হয়, নাকি না বলার মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় ভালোবাসা? কখনো ভেবেছ যাকে তুমি একটু ভালোবাসো সে হয়তো তোমাকে সম্পূর্ণ ভালোবাসে? অনুভূতিগুলো যখন কথায় ফুরোয় না, তখন চোখের জল বলে দেয় সব কিছু। নীরবতা সবচেয়ে বড় কান্না। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো হাসতে হাসতে কাঁদতে শেখা, আর কাঁদতে কাঁদতে হাসতে শেখা। ভালোবাসার অনুভূতি যেন এক অদৃশ্য জাদু, যা হৃদয়ে রং ছড়ায়। এটি এমন এক শক্তি যা আমাকে হাসতেও শেখায়, আবার চোখের কোণে অশ্রুও এনে দেয়। তবুও এই অনুভূতির জন্য আমি কৃতজ্ঞ। অনুভূতি হলো মনের সেই নদী যার তীরে আমি বসে জীবনের গল্প শুনি। কখনো তা ঝড়ের মতো আছড়ে পড়ে, আবার কখনো শান্তভাবে বয়ে যায়। আমি শুধু এই প্রবাহের সঙ্গেই ভেসে চলি। যখন হৃদয় কথা বলে, তখন শব্দের প্রয়োজন হয় না। আমার অনুভূতিগুলো চুপচাপ আমার গল্প বলে, আর আমি শুধু সেই কথাগুলি অনুভব করি। এটাই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। মনের গভীরে জমে থাকা অনুভূতিগুলো যেন আকাশের তারা, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। তবু তারা আমার রাতের আকাশকে আলোকিত করে, আমাকে স্বপ্ন দেখায়। তুমি কাছে থেকেও অনেক দূরে ছিলে, অথচ আমি দূরে থেকেও প্রতিদিন তোমার পাশে থেকেছি। ভালোবাসা মানে কেবল হাসি নয়, বরং চুপচাপ রাতভর কাদার পরেও কারোর জন্য অপেক্ষা করে যাওয়া। অনেক অনুভূতি মুখে বলা যায় না, শুধু একটা মানুষ বুঝে ফেলে, আর তাকেই বলে ভালোবাসা। তোমার একটা ভালো আছে শুনলেই নিজের কষ্টগুলো ভুলে যাই। এটাই ভালোবাসার আসল রূপ। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং হারিয়েও তাকে আগের মতো করে ভালোবেসে যাওয়া। ভালোবাসা সেই যেটা অভিমান ভেঙে কাছে টেনে বলে, চলো না আবার একসাথে হই। তোমার একটুখানি খেয়াল আমাকে পৃথিবীর সেরা সুখী মানুষ বানাতে পারে, কিন্তু তুমি সেটা জানো না। ভালোবাসা মানে শুধু বলা নয়, আমি ভালোবাসি তোমায়, বরং প্রমাণ করা প্রতিটা দিনে, প্রতিটা ক্ষণে। ভালোবাসি বলাটা সহজ, কিন্তু প্রতিদিন ভালোবাসা দেখানোটা কঠিন। আমি সেটাই করি, নীরবে, নিঃশব্দে। তুমি বুঝতে পারো না বলেই হয়তো এখনো ভালোবাসি, বুঝে ফেললে হয়তো ছেড়েই চলে যেতে। ভালোবাসা মানে এমন কিছু যেটা জিততে চাই না, শুধু হারাতে চাই তোমার কাছে, বারবার। আমি বলিনি ভালোবাসি কারণ সেটা অনেক সহজ, আমি দেখিয়েছি ভালোবাসি কারণ তুমি বিশেষ। ভালোবাসা মানে অপেক্ষা করা নয়, অপেক্ষা করতে চাওয়া, কারণ জানি সে একদিন ঠিকই ফিরে আসবে। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আমি প্রতিদিন নিঃশব্দে তোমায় ভালোবাসি, যেমন করে আকাশ ভালোবাসে তার অস্পর্শিত নীলকে। ভালোবাসা মানেই সুখ নয়, অনেক সময় সেটা কাঁদায়, ভেঙে দেয়, কিন্তু তবুও তাকে ছেড়ে যাওয়া যায় না। তোমার একটা ঘুমিয়ে পড়ো বলার মাঝে যত্ন থাকে, যত্নের মাঝে ভালোবাসা, আর আমি সেখানেই হারিয়ে যাই। ভালোবাসা মানে কাউকে নিখুঁতভাবে দেখা না, বরং তার সব অপূর্ণতাকে আপন করে নেওয়া, ঠিক নিজের মতো। অনেক অনুভব মুখে বলা যায় না, কিন্তু যার জন্য মন কাঁদে, সে যদি একবার চোখের দিকে তাকায় সব বুঝে ফেলে। ভালোবাসা মানে একটা বিশ্বাস যে দূরে থাকলেও জানো সে তোমার মনেই থেকেছে প্রতিদিন। তোমার ছোট্ট মেসেজটা সারা দিনে সবচেয়ে বড় শান্তি এনে দেয়, কারণ ভালোবাসা শব্দে নয়, অনুভবে থাকে। ভালোবাসা মানে হাতে হাত রাখা নয়, বরং মনের হাতটা ছেড়ে না দেওয়া, এমন সময়েও যখন সব কিছুই ঝরে ভেঙে পড়ে। ভালোবাসা তখনই বোঝা যায় যখন নিজের সুখ ছেড়ে কাউকে হাসাতে ইচ্ছে করে। না,
জোর করে না, ইচ্ছে করে। তুমি যখন অভিমান করো তখন বুঝি তুমি আপন, কারণ ভালোবাসা না থাকলে কেউ এতটা কষ্ট দিতে পারতো না। ভালোবাসা কখনোই জোরে হয় না, এটা ধীরে ধীরে মন ছুঁয়ে যায় নিঃশব্দে, কিন্তু চিরদিনের জন্য। তুমি থাকো বা না থাকো, আমি আজও প্রতিটা খুশির ভেতর তোমাকে খুঁজি। ভালোবাসা যে শুধুই উপস্থিতির কাম্য নয়, ভালোবাসা মানে অপেক্ষা নয়, বরং অপেক্ষার ইচ্ছে, কারণ আমি জানি তুমি একদিন ঠিকই ফিরবে। তোমার একটা ভালোবাসি শুনে দিনের ক্লান্তি হাওয়া হয়ে যায়, আর তখনই বোঝা যায় ভালোবাসা ঠিক কতটা জাদুকরী। অনুভূতি হলো হৃদয়ের সেই কবিতা যা শব্দ ছাড়াই লেখা হয়। এটি আমাদের জীবনের সবচেয়ে সত্য প্রকাশ। মনের গভীরে জমে থাকা কষ্টগুলো শব্দহীন কান্নার মতো, চোখে দেখা যায় না, কিন্তু বুকটা ভারী করে রাখে। ভালোবাসা দিতে শেখো, কিন্তু কখনো কাউকে তোমার সমস্ত অনুভূতির মালিক বানিও না, কারণ মানুষ বদলায়, আর অনুভূতিগুলো তখন অন্ধকারে হারিয়ে যায়। কিছু মানুষ শুধু স্পর্শ করে যায়, কিছু মানুষ গেঁথে যায় মনে, আর কিছু মানুষ ছেড়ে যায় এমন দাগ যা সময়েও মেশে না। অনুভূতিগুলো যখন কথায় প্রকাশ পায় না, তখন তা চোখের কোণে, নিঃশ্বাসের ভঙ্গিতে, কিংবা নীরবতায় ফুটে ওঠে। মাঝে মাঝে একা থাকাটাও ভালো, নিজের মনটাকে শুনতে হয়, বুঝতে হয় কি চায় সে আসলে। সবচেয়ে বড় কষ্ট হলো যখন তোমার মুখে হাসি কিন্তু মনটার ভেতর থেকে কাঁদে, আর কেউ তা টেরও পায় না। অনুভূতি হলো এমন এক জিনিস যা লুকালেও লুকায় না। মুখে বলো ভালো আছে, কিন্তু চোখ বলে দেয় গোটা গল্প। যে মানুষটা তোমার অনুভূতিকে সম্মান দেয় না, সে কখনোই তোমাকে সম্মান দেয়নি, শুধু সময় নষ্ট করেছো তুমি। ভালোবাসা আর কষ্ট প্রায় একই মুদ্রার দুই পিঠ। যতটা গভীর ভালোবাসো, ততটাই গভীরভাবে ব্যথা পেতে হয়। যে হৃদয়ে অনুভূতি আছে, সে হৃদয় জীবনের আসল সৌন্দর্য দেখতে পায়। অনুভূতি কখনো বন্দী থাকে না, এটি মুক্ত পাখির মতো হৃদয়ের আকাশে উড়ে বেড়ায়। মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলোই আমাদের সত্যিকারের পরিচয় দেয়। অনুভূতি হলো জীবনের সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। মাঝরাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমার অপ্রকাশিত অনুভূতিগুলো জেগে ওঠে। তারা চুপচাপ আমার সঙ্গে কথা বলে, আমাকে আমারই গল্প শোনায়, তবু আমি কাউকে বলতে পারি না। মনের গভীরে চাপা রাখা কথাগুলো কখনো কাগজে লিখি, কখনো রাতের অন্ধকারে চোখের জলে ভাসাই, কিন্তু কাউকে বলতে পারি না। তোমার সামনে হাসতে পারলেও তুমি কি কখনো দেখেছো আমার চোখের আড়ালে লুকিয়ে থাকা বেদনাটা? একটা হ্যালো বলতে এত দ্বিধা কেন হয় জানো? কারণ প্রতিটি হ্যালোর পেছনে লুকিয়েছে একটা মিস ইউ, যা বলা হয়নি কখনো। কত কথা যে বলা হয়নি, কত আবেগ যে চেপে রাখা হলো, শুধু এই ভয় যে বলার পর সব কিছু বদলে যাবে। মোবাইলের আনরিপ্লাইড মেসেজে শুধু টাইপ আর ডিলিট, শেষ পর্যন্ত সেই কথাগুলোই হারিয়ে যায় মনেই। তোমার সামনে চুপ থাকাটা আমার অস্বস্তি না, বরং আমার ভয় কথা বলতে গিয়ে যেন সব অনুভূতি উগরে না দিই। কাউকে বলিনি কখনো, কিন্তু রাতের নিস্তব্ধতায় তোমার নাম ধরে কেঁদে উঠি। শুধু দেয়ালই জানে আমার এই কান্না। অনুভূতিগুলো যখন শব্দের খোলসে ধরতে পারি না, তখন তা হয়ে যায় কিছু অসম্পূর্ণ লাইন, কিছু কাটাকাটি করা কবিতা। তোমার ভালোবাসা চেয়েছিলাম না, শুধু একটু মূল্য দিতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই কথাটাও বলতে পারলাম না। একা হওয়ার মানে এই না যে কেউ নেই, বরং অনেক আছে, কিন্তু কাউকে মন খুলে বলতে পারি না। আমার হৃদয়ের কোণে লুকিয়ে থাকা কিছু অনুভূতি আছে, যা শুধু আমার আর আমার নীরবতার। তারা কখনো শব্দ হয়ে প্রকাশ পায় না, তবু আমার জীবনের সবচেয়ে গভীর সত্য তারাই। অপ্রকাশিত অনুভূতিগুলো যেন বুকের মাঝে জমে থাকা এক ঝড়। মাঝে মাঝে মনে হয় সব বলে দেই, কিন্তু পরক্ষণেই হৃদয় বলে এই অনুভূতিগুলো শুধু আমার জন্যই। আমার মনের গভীরে একটা জগৎ আছে, যেখানে শুধু অপ্রকাশিত অনুভূতিগুলো বাস করে। তারা আমাকে কখনো একা থাকতে দেয় না, তবু আমি তাদের কাউকে দেখাতে পারি না। কিছু অনুভূতি এতটাই গভীর যে তাদের প্রকাশ করতে গেলে হৃদয় ভেঙে যায়। আমি শুধু চুপচাপ তাদের আগলে রাখি, কারণ তারা আমার সবচেয়ে মূল্যবান সম্পদ। মনের অনুভূতিগুলো যেন এক অজানা সমুদ্র, কখনো শান্ত, কখনো ঝড়ো। আমি শুধু এই সমুদ্রের তীরে বসে তার গভীরতা অনুভব করি, কিন্তু সব কথা বলতে পারি না। যখন মন কথা বলে তখন শব্দের দরকার হয় না। আমার অনুভূতিগুলো চুপচাপ লেখে, আর আমি শুধু সেই গল্পের পাঠক হয়ে থাকি।
অনেক মানুষ আসে জীবনে, কিন্তু খুব কম মানুষই যায় মনের গভীরে। আর যারা যায় তারাই আমার সবচেয়ে বেশি ব্যথা দিয়ে যায়। মাঝে মাঝে খুব ইচ্ছে করে ফোনটা তুলে তোমাকে বলি, একটু কথা বলো, কিন্তু তারপরে মনে পড়ে এখন তুমি আর আগের মতো নেই। কত কথাই তো বলা হয়নি, কত আবেগই তো চেপে রাখা হলো, শুধু এই ভয়ে যে বলার পর হয়তো সম্পর্কটাই বদলে যাবে। আমি তোমাকে ছাড়া শিখে গেছি, কিন্তু এখনো রাস্তার কোনায় পুরনো গান শুনে কিংবা অচেনা কারো হাসিতে তোমাকে খুঁজে ফিরি। তুমি কি কখনো লক্ষ্য করেছো, আমি তোমার সামনে যতই হাসি না কেন, আমার চোখ কিন্তু কখনোই হাসে না। ভালোবাসার শেষটা সব সময় কষ্ট দিয়েই যায়, তবুও আমরা আবার ভালোবাসি, কারণ এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে এক অদ্ভুত সুখ। মনের মধ্যে এত কথা জমে আছে যে কাউকে বলতে গেলেই মনে হয় শব্দগুলো গলায় আটকে যাচ্ছে। হয়তো এভাবেই একা হয়ে যাওয়া মানুষের গল্প। আজও রাতে নিস্তব্ধতায় তোমার কথা ভাবছি, জানি না তুমি কোথায় আছো, কেমন আছো, শুধু এইটুকুই জানি তুমি আমার অতীত হয়ে গেছো। মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলোই আমার সবচেয়ে সত্য সঙ্গী। তারা আমাকে আমার নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, আমাকে জীবনের মানে খুঁজতে শেখায়। কিছু অনুভূতি এতটাই গভীর যে তাদের প্রকাশ করতে গেলে হৃদয় কেঁপে ওঠে। আমি শুধু নীরবে তাদের অনুভব করি, কারণ তারা আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। আমার মনের অনুভূতিগুলো যেন আকাশের মেঘ, কখনো হালকা, কখনো ভারী, তবু তারা আমার জীবনের আকাশকে রঙিন করে, আমাকে স্বপ্ন দেখায়। আমার অনুভূতিগুলো যেন আমারই একটা গোপন জগৎ, যেখানে আমি নিজের সঙ্গে কথা বলি, নিজের দুঃখ সুখের গল্প শুনি। এই জগৎ শুধুই আমার, আর আমি এখানে সবচেয়ে নিরাপদ। কখনো কখনো আমার অনুভূতিগুলো এতটাই জটিল যে আমি নিজেই তাদের বুঝতে পারি না, তবু তারা আমাকে আমার নিজের গভীরতা দেখায়, আমাকে নতুন করে চিনিয়ে দেয়। আমার হৃদয়ের কোণে জমে থাকা কিছু অনুভূতি আছে যা শুধু আমার জন্য। তারা আমাকে কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু প্রতিটি মুহূর্তে তারা আমাকে জীবনের মানে বোঝায়। আমি হয়তো সবার সামনে হাসতে পারি, কিন্তু কেউ কি কখনো লক্ষ্য করেছে আমার সেই হাসির পেছনে লুকিয়ে থাকা অবসাদ? কতবার চেষ্টা করেছি নিজেকে বদলাতে, কিন্তু শেষ পর্যন্ত সেই পুরনো আমি ফিরে আসি। হয়তো এই আমিকে গ্রহণ করতে শিখতে হবে। আমার মনটা আজকাল একটা অসমাপ্ত গানের মতো, কোথায় যেন থেমে আছে, আবার কোথাও যেতে চাইছে, কিন্তু পথ খুঁজে পাচ্ছে না। আমি কাউকে আমার অনুভূতির ভার দিতে চাই না, কারণ আমি নিজেই জানি না কখন আমার মনটা ভেঙে পড়বে। আজ রাতে আকাশের দিকে তাকিয়ে হঠাৎ মনে হলো, আমি কি আসলে সেই মানুষটা যে নিজের স্বপ্নগুলোকে হারিয়ে ফেলছে, নাকি নতুন কিছু খুঁজছে? কখনো কখনো আমার নিজের ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব লাগে। কেউ আমাকে বুঝবে বলে আশা করি, আবার কেউ যেন না জানে, এই ভয়ও কাজ করে। আমি শিখে গেছি মুখোশ পড়তে, কিন্তু কখনো কখনো ভাবি, যদি কেউ সত্যি আমাকে দেখতে পেত তাহলে কি হতো? আমার ভেতরে একটা শিশু আছে যে এখনো আবেগে ভাসে, আর একটা বয়স্ক মানুষ আছে যে সব কিছুকে যুক্তি দিয়ে বিচার করে। আর এদের লড়াইয়ে কখনো জিততে পারি না আমি। নিজের অনুভূতিগুলো যেন একটা অচেনা গল্পের বই, আর প্রতিটি পাতায় নতুন একটা স্মৃতি, নতুন একটা আবেগ। আমি শুধু এই গল্পের পাঠক, আর লেখক আমার হৃদয়। আমার অনুভূতিগুলো আমার সবচেয়ে সত্য পরিচয়। তারা আমাকে শেখায় কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ক্ষমা করতে হয়, আর কিভাবে নিজের সঙ্গে বাঁচতে হয়। প্রথম দেখায় যেন হৃদয় থমকে গিয়েছিল। তোমার চোখে এমন এক জাদু ছিল যা আমার মনের সব দরজা খুলে দিয়েছিল। সেই মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, সুন্দর স্মৃতি। তোমাকে প্রথম দেখার মুহূর্তটা যেন এক স্বপ্ন। মনে হয়েছিল এই পৃথিবীর সমস্ত রং একসঙ্গে আমার হৃদয়ে এসে জমা হয়েছে। সেই অনুভূতি আজও আমার সঙ্গে। প্রথম দেখায় তোমার হাসি আমার হৃদয়ে আলো জ্বালিয়ে দিয়েছিল। মনে হয়েছিল এই হাসির জন্যই আমি এত দিন অপেক্ষা করেছি। সেই মুহূর্ত আমি কখনো ভুলবো না, এখনো নয়। সেই প্রথম মুহূর্তটা এখনো মনে পড়ে। চোখে চোখ রাখতেই বুঝে গিয়েছিলাম এই মানুষটার সাথে আমার গল্পটা সাধারণ হবে না। প্রথম দেখা হয়েছিল অফিসের লিফটে, মাত্র 30 সেকেন্ডে। বুঝতেই পারিনি এই মানুষটা আমার জীবনের 30টি বছর দখল করে নেবে। সেদিন রাস্তার পাশে কফি শপে তার প্রথম হাসিটা দেখে কি যেন একটা হলুদ হয়ে গেল ভেতরে। জানতাম না সেটাই ছিল ভালোবাসার প্রথম সিগন্যাল। প্রথমবার যখন কথা বললাম মনে হচ্ছিল যেন পুরনো কোনো পরিচিত, অথচ নাম পর্যন্ত জানতাম না তখনও। ইউনিভার্সিটির করিডোরে প্রথম দেখার পর থেকেই প্রতিদিন একই পথ দিয়ে যাওয়ার অজুহাত খুঁজতাম।
শুধু আরেকবার চোখে চোখ রাখার জন্য। সোশ্যাল মিডিয়া আর প্রোফাইল পিকচার দেখে প্রথম আকর্ষণ, আর আজ সেই প্রোফাইল পিকচারটাই আমার ফোনের ওয়ালপেপার। মিটিং রুমে প্রথম দেখা, চোখেই যেন আলাদা কিছু বার্তা। পরের মুহূর্তেই দুজনের ফোনে একই সময় মেসেজের নোটিফিকেশন। বৃষ্টি ভেজা বিকেলে ছাতার নিচে প্রথম দেখা, ভাগ করে নেওয়া সেই ছাতাটা আজও আমার আলমারিতে সযত্নে রাখা। প্রথমবার যখন হাতটা ধরলো বুঝতে পারলাম হৃদস্পন্দন শব্দটা শুধু বইয়ের পাতায় থাকে না, বুকের ভেতরেও কেউ ড্রাম বাজায়। আজ যখন পেছন ফিরে দেখি সে প্রথম দেখা ছাড়া আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোই যেন অনুপস্থিত। তোমাকে প্রথম দেখার সময় মনে হয়েছিল আমার হৃদয়ের একটা অংশ হঠাৎ জেগে উঠেছে। সেই অনুভূতি এতটাই গভীর যে আমি এখনো তার রেশে বাঁচি। প্রথম দেখার মুহূর্তে যেন সময় থেমে গিয়েছিল। তোমার চোখের ভাষা আমার হৃদয়ে এমন এক গল্প লিখে দিয়েছিল যা আমি বারবার পড়তে চাই। হৃদয়ের অনুভূতিগুলো যেন এক অজানা গান, কখনো মধুর, কখনো বিষাদময়, তবু এই গানই আমার জীবনের সবচেয়ে সুন্দর সুর। আমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলোই আমার সত্য। তারা আমাকে শেখায় কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে হয়। হৃদয়ের অনুভূতিগুলো কখনো শব্দে ধরা দেয় না, তারা চুপচাপ আমার চোখের ভাষায়, আমার নীরবতায় গল্প বলে। কখনো কখনো হৃদয় এতটা ভারী হয়ে যায় যে ভালো আছি বলাটাই সবচেয়ে বড় মিথ্যে হয়ে দাঁড়ায়, কারণ সামনে মুখোশ পড়তে ইচ্ছে করে না, তবুও পড়তে হয়। হৃদয়ের কথাগুলো যখন ভাষায় প্রকাশ পায় না, তখন তা চোখের জলে ভেসে যায়। কেউ দেখে না, কেউ বোঝে না, শুধু বালিশই জানে। হৃদয় কাঁদে যখন কাউকে খুব বেশি মনে পড়ে, কিন্তু মুখ হাসে কারণ আমি জানি না কি সত্যি আমার কান্না দেখবে। হৃদয়ের সবচেয়ে বড় ব্যথা হলো কাউকে সবটা দিয়ে ফেলতে পারা, কিন্তু কিছুই ফেরত না পাওয়া। হৃদয় বলে ভুলে যাও, কিন্তু মন বলে একবার, আরেকটা বার মনে করো। আর আমি এই দ্বন্দ্বেই হারিয়ে যাই। হৃদয়ের গভীরে লুকিয়ে আছে হাজারো অকথিত গল্প, কেউ শোনে না, কেউ জানেও না, শুধু আমি আর আমার নীরবতা। হৃদয় যখন কাউকে চায় তখন কোনো যুক্তি কাজ করে না, শুধু একটা অদৃশ্য টান অনুভব করে যা থামানো যায় না। হৃদয় ভাঙে সহজে, কিন্তু জোড়া লাগতে সময় লাগে। আর ভাঙা হৃদয় নিয়েই বাঁচাটা সবচেয়ে কঠিন পরীক্ষা। হৃদয়ের ভাষা কেউই বুঝতে পারে না, শুধু যারা একই ব্যথা বয়ে বেড়ায় তারাই আমার নীরব কান্না শুনতে পায়। হৃদয়ের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো যখন তুমি বুঝতে পারো কেউ না বললেও তোমার জন্য অপেক্ষা করছে। কিছু অনুভূতি এতটাই গভীর যে হৃদয় ছাড়া আর কেউ তাদের বোঝে না, তারা আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। হৃদয়ের অনুভূতিগুলো যেন একটা অজানা পথ, আমি শুধু এই পথেই হাঁটি, আর প্রতিটি মোড়ে নতুন একটা গল্প খুঁজে পাই। কখনো কখনো হৃদয় এমন কিছু দেখে যা চোখে দেখা যায় না। আমার অনুভূতিগুলো উচ্চ স্বরে নয়, কিন্তু তার সত্যও গভীর। যখন কেউ আপনার অনুভূতি বুঝতে পারে না, তখন কষ্ট বোঝানোটা কঠিন হয়ে যায়। প্রতিটি হাসির পেছনে এমন এক গল্প থাকে যা তুমি কখনো বুঝবে না। বাহিরে হয়তো স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু ভেতরে অনুভূতির ঝড় চলছে। অনুভূতি এমন কিছু নয় যা তুমি বেছে নাও, বরং ওরাই তোমাকে বেছে নেয়। কখনো কখনো চুপ থাকাটাই শ্রেয়, কারণ কোনো শব্দই তোমার অনুভূতি বোঝাতে পারে না। সবচেয়ে কষ্টের বিদায় হলো সেইগুলো যেগুলো বলা হয় না বা বোঝানো যায় না। কারো অনুভূতি বিচার করো না, শুধু এই কারণে যে সে তোমার মতো করে প্রকাশ করে না। আমার নীরবতা মানে আমি আমার অনুভূতি চেপে রাখছি, এমন না যে আমার কোনো অনুভূতি নেই।